আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে। আজকে আবারও চলে আসছি আমরা সেই বিখ্যাত এবং কুখ্যাত জহির ভাই। জহির ভাই, কি অবস্থা? জি ভালো আছি, ভালো আছেন? আছি তো আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাইবেন নি ভাই? আজকে ভ্যাকুয়াম ক্লিনার দেখাবো। ভ্যাকুয়াম ক্লিনার মানে জি। হচ্ছে বাসাবাড়ি, অফিস, পুরো আদালত কার্পেট সবকিছু পরিষ্কার ভ্যাকুয়াম করার জন্য। পরিষ্কার করার জন্য এবং পানিটা শুকানো যাবে, তাই তো? জি। আচ্ছা, সাইজ কতটুকু ভাই এখানে? সাইজ আছে 25 ফিটের সাইজ, 21 ফিটের সাইজ আর ওটা হলো ফ্রি সাইজ বাসাবাড়ির জন্য। আচ্ছা, তিনটা সাইজ। এটা তো কমার্শিয়াল এগুলো না? জি এটা কমার্শিয়াল। আচ্ছা, বড় সাইজ আছে কমার্শিয়াল। 30 ফিটের হয়। আচ্ছা, কমার্শিয়ালের মধ্যে কি কি কাজ করতে পারবো? এটাতে আপনি পানি টানতে পারবেন, ময়লা টানতে পারবেন। এমনকি আপনার ব্লুরা আছে। আচ্ছা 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 আচ্ছা, ব্লেয়ার আছে আছে। হ্যাঁ। মানে আপনার এই ভ্যাকুয়াম, এই যেখানে দেওয়া আছে ওয়েট ড্রাই ব্লো ভ্যাকুয়াম ক্লিনার, এটা হচ্ছে MVC মডেল নাম্বার হচ্ছে 1625L 3 in 1, এটা 1600 ওয়াট। যাই হোক, এটা সম্পর্কে আজকে আমরা জহির ভাই আমাদেরকে বলবে। তিনটা অপশন থাকবে, মানে ব্লোয়ার থাকবে এবং ড্রায়ার থাকবে এবং হচ্ছে ক্লিনার থাকবে, তিনটা ওয়েট থাকবে। যাই হোক, কাপড়ের কাঁচা পরিষ্কার করার জন্য নোজ থাকবে, আচ্ছা, একটা ইয়া থাকবে বেড বা ছাদের সোফা, সোফা, আচ্ছা, এরপরে একটা আপনার থাকবে ফ্লোরিং করার জন্য। ফ্লোরিং করার জন্য থাকবে আচ্ছা, একটা। তিনটা থাকতেছে, তাই তো? জি। আচ্ছা, এটার দাম কত ভাই? এটা পড়বে 9500 টাকা। 9500। 9500। গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? 5 বছরের। 5 বছরের। হ্যাঁ 5 বছরের। 5 বছরের। আর এই যে এটা একই 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টি, এটার দাম কত? এটা হলো আপনার 8500। 8500। এটা এটা কত লিটার? 21। 21 লিটার। আচ্ছা, আর এটা 9500। 9500। আর এই যে এটা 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 পড়বে 8500। 8500। জি। আর হলো 8500 আর 9500। আর 9500। দর্শক, আপনারা যারা ভ্যাকুয়াম ক্লিনার কিনতে চান, তাহলে আপনি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ভ্যাকুয়াম ক্লিনার যদি আপনারা নিতে চান, তাহলে আমি বলবো যে 21 লিটার এটা কিনেন। কারণ এটার ভিতরে তিনটা অপশন পাওয়া যায়, মানে হচ্ছে ওয়েট, ড্রাই এবং ব্লো। তিনটা অপশনই আপনি একটার ভিতরে পাবেন। আর এখানে কিন্তু আপনার ব্লোটা পাবেন না, শুধু জাস্ট হচ্ছে ওই ইয়েটা পাবেন, ব্লোয়ার ইয়েটা পাবেন, ভ্যাকুয়ামটা পাবেন এই যে 21 লিটারের মধ্যে। তো যারা আপনারা ভ্যাকুয়াম ক্লিনার কিনতে চান, তাদেরকে বলবো যে এটাও কিনলে, যাদের দেখা গেছে ছোটো সাইজ, ফ্যামিলি ছোট, তাদের এটা পছন্দ, বাজেট কম, তারা এটা কিনতে পারেন। অথবা এটাও কিনতে পারেন, অথবা এটা কিনতে পারেন। কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটারই সেম। কিন্তু কাজের বেলায় আমি বলবো যে এটা অনেক ভালো, নাকি জহির ভাই? হ্যাঁ এটা চালা দেখা দেখেন। আচ্ছা। ও ওয়াও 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 ওয়াও। আচ্ছা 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 আচ্ছা। অনেকে মানে সব কিছু ময়লা খুব সহজে টেনে একবারে ডাস্টেতে। আর ডাস্টটা কোথায় থাকবে ভাই? ডাস্টটা রাস্তায় ভিতরে থাকবে। দেখেন না, ডাস্টটা, এই যে ডাস্টটা কিন্তু ভিতরে থাকবে এখানে। এটা খুলে দিলে কিন্তু এই যে এখানে ডাস্টটা, ময়লাটা আসে এখানে জমবে আপনার পানিটা নিচে থাকবে। আচ্ছা, এটা একবার বসায় দিয়ে এখানে ওয়াশ টুটাশ করে বসায় দিবেন। যাক দর্শক, আজকে আমরা একটা ভ্যাকুয়াম ক্লিনার দেখলাম, আপনাদেরকে দেখাইলাম, যতটুকু পারছি আমরা দেখাইছি। এছাড়া যদি আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন যে ভাই, আমরা ভিডিও কলে আমরা ফুল জিনিসটা দেখতে চাই। আমরা দেখিয়ে আপনাদেরকে, আপনারা চাইলে আপনার বাসায় পৌঁছে নিতে পারবেন। তো দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। আবারও নতুন একটা ইনফরমেশন নিয়ে চলে আসবো আমাদের জহির ভাই সহ আমরা। এতক্ষণ সবাই ভালো থাকেন, সবাইকে সালাম দিয়ে দেন। আসসালামু আলাইকুম।